ডাস্টবিনের পচা খাবার খেতে গিয়ে পিকু শুধু অপমানই পেল। মানুষ তাকে পশুর মতো মনে করে হাসাহাসি করছিল। ওদিকে ঘরে বাবা যন্ত্রণায় ছটফট করছে। ওষুধ কেনা তো দূরের কথা, বৃষ্টির পানি আটকানোর ক্ষমতাও পিকুর নেই। একটু সাহায্যের জন্য পায়ে ধরতেই জুটল ধনী লোকের লাথি। এই শহরে গরিবের কান্না শোনার মতো কেউ নেই। রাস্তায় বসে চিৎকার করে কাঁদল পিকু। সৃষ্টিকর্তার কাছে জানতে চাইল কেন তার জীবনটা এত অভিশপ্ত। কিন্তু আর কান্না নয়, চোখের জল মুছে পিকু আজ প্রতিজ্ঞা করল নিজের ভাগ্য সে নিজের হাতেই গড়বে। শুরু হলো জীবনযুদ্ধ। দিনরাত এক করে গায়ের রক্ত পানি করে পিকু অমানসিক পরিশ্রম করতে লাগল। অবশেষে তার হাড় ভাঙা খাটুনি সার্থক হলো। পিকুর বুদ্ধিতে ব্যবসায় লাভ হলো। হাতে এলো লাখ লাখ টাকা। যে ছেলেটা ছেঁড়া জামা পরত আজ সে দামি গাড়ি থেকে নামছে। তার ধুলোমাখা শরীর আজ দামি স্যুটে ঢাকা। যারা তাকে দেখে একদিন হেসেছিল আজ পিকুর এই জৌলুস দেখে তারা লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সব অপমান মুছে আজ বাবাকে জড়িয়ে ধরল পিকু। তাদের এই সুখের কান্না আজ আর কেউ থামাতে পারবে না।